এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দি রুট লাইন্স। আমি সুস্মিতা। তো আপনারা ছবি দেখে বুঝতেই পেরেছেন আমি কি রান্না করতে চলেছি, সেটা হচ্ছে ঘুগনি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কি নিয়েছি, প্রথমে নিয়েছি নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ, গোটা গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর সেদ্ধ মটর। কড়াইতে কিন্তু তেলটা একদম গরম হয়ে গেছে। তেজপাতাটাও দিয়ে দিলাম আমি। আর আমি তেজপাতা তখন দেখাতে একদম ভুলে গেছিলাম। মশলা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম কড়াইতে ভাজার জন্যে। এবার পেঁয়াজটা আমি কড়াতে ভালো করে নাড়াচাড়া করব। এবার কুচি করা টমেটোগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে সব দিয়ে দিলাম কড়াতে। একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এবার কড়াইতে আস্তে আস্তে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পর যে গুঁড়ো মশলাগুলো রেখে দিয়েছিলাম সেইগুলো সব এবার কড়াইতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এবার কষবো। দেখো ফ্রেন্ডস, আমি এবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটু কড়াতে জলটা অ্যাড করলাম। ফ্রেন্ডস, মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে এবং তেলও ছেড়ে দিয়েছে। তাই জন্য এবার সেদ্ধ করা মটরগুলো এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। মটরগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলটাও অ্যাড করে নিচ্ছি একবার। মটরটাকে একটু সেদ্ধ করতে বসে দিলাম, গ্যাসটা সিম করে। ফ্রেন্ডস, আমার ঘুগনিটা সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। একটু ভাজা মশলাও দিয়ে দিচ্ছি, ধনেপাতাও দিয়ে দিচ্ছি, তাতে খেতে খুব ভালো হবে এবং টেস্টিও হবে। তোমরা সবাই ব্রেকফাস্টে এটা ট্রাই করতে পারো। তো আমার চ্যানেলটাকে বা আমার রেসিপিটাকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে